নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল হেনাস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা পানীয় বানিয়ে দেখাবো। এই পানীয়টা জ্বর সর্দি কাশিতে খেলে আপনারা খুবই আরাম বোধ করবেন। এর জন্যে আমাদেরকে একটা বাটিতে 2 কাপ জল নিতে হবে। জলটা যখন ভালোভাবে একটু ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে কয়েকটা তুলসী পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমরা একে একে বাকি জিনিসগুলো দেব, যেমন কয়েকটা কুচি করে রাখা কয়েকটা আদার টুকরো, 2টো এলাচ, একটা দালচিনি, কয়েকটা লবঙ্গ এবং 6-7খানা গোটা গোলমরিচ। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে জলটাকে একটু ফুটতে দিতে হবে। এরপর এর মধ্যে একটুখানি নুন দিতে হবে। এরপর এই করে ফুটতে দিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে যাবে, 2 কাপ থেকে যখন 1 কাপ হয়ে যাবে তখন আমরা গ্যাস বন্ধ করে দেবো। এরপর এই পানীয়টাকে আমরা ভালো করে ছেঁকে নেব। এইটা আপনারা যদি জ্বর বা সর্দি কাশিতে খান আপনারা খুবই উপকার পাবেন। বাচ্চারা বড়রা সবাই এটা খেতে পারে। এটার স্বাদ খুবই ভালো হয় এবং অবশ্যই বন্ধুরা আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যেটা আপনাদের কেমন লাগছে। এখন এইটাকে আমরা ভালো করে ছেঁকে নিয়ে এরপর এর মধ্যে আমরা 1 চা চামচ মধু মিশিয়ে দেবো। এতে এর স্বাদ আরও বেড়ে যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে অবশ্যই জানাবেন এটা আপনাদের কেমন লাগলো। থ্যাংক ইউ।